বেশি ভালো আছে কাহা দাদা ব্যবস্থা করে সেই জন্যই করছে অবস্থা করলে হবে না ওই না কা তেল বিনে বন্ধ হয়েছিল এইটুকু করছে খারাপ হাওয়া বাইক করে নিলে আদা হয় হাওয়া বাইক করলাম ইনশাআল্লাহ একবারে দেবো লেগে বারবার অবস্থা হবো না বলে পানি না তেল পানি নতুন ফোন কিনতে কত রাজা কি ফোন অপো ছাগল কিনছে ছাগল দুটো কিনছে দেখ খানের অল্প তো বুঝছিস হ্যাঁ ও আজ পানি উঠে লাগবে না চাপ দিলাম এক সাইডে উঠেই লয় আর টঙ্কার বেশি বেঁচেছে না কিনবি বেঁচে নেই জানো না কিনবি কত দাম চাই রে 13,000 টাকা হলে নিয়ে দিন তাহলে 13,000 তাও 17,000 টাকা খরচ করছিল বাড়াচ্ছে না দেখ বাড়াচ্ছে দেখতে দেখতে আবারে এই দাবা সারা হ্যাঁ দে এই গেছে ফিরায় টঙ্কার আছে 3 এই তাই না এই কিনা লাগবি পাম্পটম 3 সাইড ওদিকে কিন্তু পানি উঠে চরম উঠায় এই মেশিন ওইটা এক না কম গেল লিক করছে নাকি মানে চলে আসে সাইড দেনে দাদা একটু পানি বাড়াইছেন নেবেন না ওই গেল না তাহলে গেল না বুঝলে আমি ঘুরা পাইনি তো নতুন গেল না হ্যাঁ দিঘা আর মনে হয় নাই নতুন গালুন পড়ছে বুঝছিস দে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ নাম তেল তো মারছিস হ্যাঁ কম দে আর এই আছে হ্যাঁ ভাই করতে এন দেই হ্যাঁ দাঁড়া করে দিয়ে দে সমস্যা নাই এটা করে মেরে দাও কামড়া কাবিতে ফটো নেই কাবিতে ফটো নেই কাগজ কিছু বসতে দে কাবিতে রুম শব্দ সাইজে শব্দ হয় না হে হ্যাঁ কাম হবে না ওই দিকে ওই কেন হয় কেন हाँ उनके भाई साला गुना रे कौन थे हाँ भाई साला जो हम गुआ जी
এই কেমবা কথা কান কি শুনবি তেল বিনে মন দেয়ছিল হ্যাঁ ওই লাস্টের যে তেল খায় না হ্যাঁ পানি চুয়াইনি ময়লা মানে একটা জিনিস গ্রামের অতই কলা লাগে না অতই কলা লাগে না কোনটা আমি বাড়াবে কি করে গুড়ন গুরুন দেবো মল বাড়াবে না আরে একটা জিনিস একটা আটকায় থাকলে গাম নাই এইটুকু তো হে ওই স্টার্ট দেওয়া লাগবে অরিজিনাল তেল তেল হে তেল ও কত দেখা লাগবে না ফেরা তেল তোর হাওয়া কলা ফেলে দিয়ে আছে বেশি বুঝলি হাওয়া এখন নাই হাওয়া হ্যাঁ একবার দে না হাতে হইতেছে বাবা কেমন হয় নাই এই পালি না কোন পালি যাই ঠিক আছে সেটাই হ্যাঁ তুই দে এখন দে আল্লাহ আল্লাহ তো ভাই আসছে রে হ্যাঁ আন্দা তো দে কুকুরে গুলন দে হাওয়া ইন্দে বাড়ায় না আমার তো আমাদের বন্ধু ভাই কর না বাড়ি দিয়া বস্তা মস্তা আইনে এক বস্তা পিজো নুটুই গেল এখানে শুনতে বলে বেন কিটা কইল শুনলাম আর আগে এই শালা হলো খাওয়া না সিলাই হ্যাঁ মার